আসসালামাইকুম। আজকে একটা কাজ নিয়ে আসছি, কারণ কার্ডটা নিয়ে আসছি এই জন্যই, আমার এক টেকনিশিয়ান ভাই আমার কাছে নিয়ে আসছে জিনিসটা। এটা হলো চার্জিং পোর্ট নষ্ট হওয়ার পরে উনি চেঞ্জ করার পরে দেখা যাচ্ছে চার্জিং পোর্ট যে লাইনগুলো এই লাইনগুলো উঠে গেছে, তারপর উনি আর কাজটা করতে পারে নাই। আমাদের অনেক টেকনিশিয়ান ভাই আছে, 100 জনের ভিতরে 30 জনে মনে করেন মোটামুটি পারে, 70 জনে বোঝে না যে ডি প্লাস ডি মাইনাসটা কী। ওই ডি প্লাস ডি মাইনাস না বুঝতে পারেন তাহলে চার্জিং পোর্টের লাইন উঠে গেলে আপনি করতে পারবেন না। আজকে আমরা এই কাজটা করবো, আপনাদের দেখাবো, এই জন্যই আসুন সামনে আসুন দেখি আমরা কীভাবে কাজটা করবো, কম্পিউটার কীভাবে পায়। এই দেখেন এখানে আসেন, এই দেখেন এখানে লেখা আছে, দেখেন ক্লিয়ারভাবে দেখেন কিনা জানি না। হ্যাঁ, ডি প্লাস ডিএম, ঠিক আছে, এই দেখেন এখানে ডিএম লেখা আছে আর ডি প্লাস, হ্যাঁ ডিপি ডি প্লাস ডিএম ডি মাইনাস, আর হলো গ্রাউন্ড, আর হলো পজিটিভ। এই মোট সাইডটা যদি আপনি বুঝতে পারেন তাহলে আপনি কাজটা করতে পারেন। এটা কীভাবে করে এভাবে যদি নাও বুঝেন আপনারা ভিডিওতে আমাকে জানাবেন, ঠিক আছে। আসেন আমরা কম্পিউটারে দেখি কীভাবে পায়। আসেন আরও সামনে আসেন, এই ড্রাইভার ম্যানেজে গেলে আমরা দেখুন জিনিসটা, এই দিলাম, দেখেন যারা কাজ করে এই দেখেন এমটিকে ফুট পাইছে, ঠিক আছে। তাহলে আমরা বুঝলাম যে আমাদের যে ইউএসবি লাইন যদি কেটেও যায়, যদি ইউএসবি নাও পায় তাহলে আমরা কাজ করতে পারবো, যদি আমরা সূত্র বুঝি। আর যদি সূত্র না বুঝি তাহলে করতে পারবো না। দেখেন আমরা এখন কম্পিউটারে বোর্ডটা দেখাবো কীভাবে পায়, বইটা কীভাবে পায় এটাও যদি আমরা দেখাই দিব, ঠিক আছে। ওই দেখেন আমরা যে এমটিকে সিএমটির ভিতরে আমরা জিনিসটা দেখাই দেবো। এই দেখেন দিলাম চেক, দেখেন পাইছে, এই দেখেন কমপ্লিট পাইছে। একটা হলো ওয়ালটন P7, ঠিক আছে। তাহলে বুঝতে পারছেন আজকে জিনিসটা আমরা ক্লিয়ারলি দেখাই দিলাম। যদি কারো বুঝতে সমস্যা হয় বা জানতে সমস্যা হয় আমাদেরকে নক করবেন, কমেন্টে জানাবেন। আজকে সুন্দর একটা ভিডিওর জন্য অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, যেন আপনারা এরকম অনেক সেট নষ্ট হয়ে যায় অথবা একটা ইউএসবির কারণে যদি একটা সেট ঠিক না হয় তাহলে লাভ কী। ওকে, ভালো থাকবেন সবাই, গুড বাই।